সম্মানিত ভিউয়ার্স, এমএমসি মনির 5 ইউটিউব চ্যানেল থেকে আবারও জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আজকের যে ভিডিওটা সেটা হবে রেগুলেটর কিভাবে মেরামত করবেন। অনেকে আছে রেগুলেটর খারাপ হলে রেগুলেটর ফেল দিয়ে নতুন আরেকটা নেন। দেখা যায় 60, 70, 50, 80, 100 যাতে যেরকম পারে ওরকম নেয়। তো আর কিনতে হবে না। নষ্ট রেগুলেটর কিভাবে মেরামত করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এর আগে একটি কথা না বললে নয় ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা আমার এমএমসি মনির 5 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন কিভাবে নষ্ট ফেলে দেওয়ার রেগুলেটর কিভাবে মেরামত করবেন। তো ভিউয়ার্স, এটা নষ্ট কি ভালো সেটা বোঝানোর জন্য প্রথমে আমি আপনাদেরকে এটা চেক করে দেখাবো। অবশ্যই এটা সিরিজ লাইনে চেক করবেন। সিরিজ লাইনে চেক করলে বোঝা যাবে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সিরিজ বোর্ড। তো এই সিরিজ বোর্ড কিভাবে বানাবেন সে সম্পর্কে আমার একটা ভিডিও আছে। তো সেই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বোর্ডে দিয়ে রাখছি, ওখান থেকে ঘুরে দেখে আসবেন। তো ভিউয়ার্স, যে সিরিজের লাইনে দেওয়ার পর রেগুলেটরটা ঘোরাঘুরি করলে বাল্বটি জ্বলবে এবং ফ্যানের যেরকম পাওয়ার কমে বাড়ে সেরকম বাল্বটিরও এরকম হবে। তো ভিউয়ার্স, দেখা যাচ্ছে এটা কিছুই হচ্ছে না, বাল্বটি কোনো ক্রমে জ্বলতেছে না। তো এটা বুঝে নিতে হবে এটা খারাপ ভিউয়ার্স। তো এবারে এটা খুলতে হবে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন একটা একটা টেন্ডিস্টার একেবারে বাস্ট হয়ে গেছে ভিউয়ার্স, বাস্ট হয়ে গেছে। তো এটার নাম্বারটা দেখা যাচ্ছে না। তো এটা কি কি মানের টেন্ডিস্টার, তো সেটা দেখতে চাইলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন MAC 97A5 M322 এই মানের একটা টেন্ডিস্টার। তো আমরা এই টেন্ডিস্টারটা তুলে ফেলবো ভিউয়ার্স, তুলে ফেলে নতুন একটা টেন্ডিস্টার লাগাই দিব। যেহেতু এটা বাস্ট হয়ে গেছে, তো আগে এটাই আমরা চেঞ্জ করে দেখব। তো ভিউয়ার্স, এই যে এটা হলো সেই টেন্ডিস্টার, বাস্ট হয়ে যাওয়া টেন্ডিস্টার। তো এবারে আমি এই নতুন টেন্ডিস্টারটা লাগাবো। সেম যেভাবে লাগানো ছিল সেইভাবেই লাগাতে হবে ভিউয়ার্স। তো আমি টেন্ডিস্টারটা লাগাই নিতেছি। তো দেখতে পাচ্ছেন আমার টেন্ডিস্টারটা লাগানো শেষ।
সেম যেভাবে লাগানো ছিল সেভাবে লাগাতে হবে, ভুল করলে কিন্তু আবার বাস্ট হয়ে যাবে। তো এবারে তারটা লাগাই নেব ভিউয়ার্স। তো তারটাও লাগানো শেষ। এবার কাজ সেম সিস্টেমেই সিরিজে চেক করার পালা, যে কাজটি হয়েছে কিনা। তো আমি আবার সিরিজ বোর্ডটা নিয়ে নেব। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা সিরিজ বোর্ড তৈরি করতে পারেন না, সিরিজ লাইন, তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বোর্ডের ভিডিওটার লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে আসবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আলো কম বেশি হচ্ছে, অতএব আমার কাজটি হয়ে গেছে। তো এভাবেই রেগুলেটর মেরামত করবেন ভিউয়ার্স। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এমএমসি মনির 5 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ ভিউয়ার্স।